হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, কামিং টু নিউ আনাদার ব্লগস ভিডিও। সো গাইস, আজকে তোমাদের দেখাবো সাউন্ডাম পি এবং সাউন্ডাম পোর্ট্রনিক্স কোম্পানি। ঠিক আছে, তো আজকের এই দুটোর মধ্যে তোমাদের সাউন্ড টেস্ট করে দেখাবো কোনটা লাউড বেশি, কোনটা বেস বেশি, কোনটা দাম কত। ঠিক আছে, সো তোমাদের এখন কাছে এসে দেখায়। সো এখন কাছে এসো। তো দেখো, তোমাদের প্রথমে দেখিয়ে দিই। তোমরা এই যে প্রোডাক্টটা দেখছো, এটা সাউন্ডাম পোর্ট্রনিক্সের। এটার মধ্যে 10 ওয়াট টোটাল আউটপুট। এখানে একটা 5 ওয়াটের স্পিকার আছে, আর এখানে একটা 5 ওয়াটের স্পিকার আছে। এটা 360 ডিগ্রি সাউন্ড হবে। এবং এটা সাউন্ডাম পি, এটার মধ্যে টোটাল আউটপুট 20 ওয়াট। এখানে একটা 10 ওয়াটের স্পিকার রয়েছে, এখানে একটা 10 ওয়াটের স্পিকার রয়েছে, এবং এর বেস রেডিয়েটার এখানে দুটো দেওয়া রয়েছে, এবং এই প্রোডাক্টটার বেস রেডিয়েটার সিঙ্গেল একটা দেওয়া রয়েছে। সো এখন তোমাদের আমি সাউন্ড আউটপুট শোনাবো পেন ড্রাইভের মাধ্যমে, কোনো রকম ব্লুটুথ কানেকশান করবো না। ঠিক আছে, সো এখন তোমাদের আমি প্রথমে সাউন্ডাম পিটা শোনাবো। ঠিক আছে, সো দেখো, Power on. ঠিক আছে, Bluetooth mode. অন হয়ে গেল। তো এখন তোমাদের জাস্ট You are সাউন্ড now শোনাচ্ছি, দেখো। connected. USB flash drive mode. It's DJ GR. ওকে, Bluetooth mode. এখন সাউন্ড শোনাবো এই ছোট, You are এই now connected. সাউন্ডাম পি না, সাউন্ডাম ছোটটা, এটার মধ্যে তোমাদের সাউন্ড শোনাবো। প্রথমে অন করে নেবো। Power off. ও আচ্ছা, পাওয়ার অফ হয়ে গেল। আচ্ছা, একটু আগে আমি একটা গান শুনছিলাম, তো যা পার হোক অন করে নিলাম। অন হয়ে গেছে। Power on. Okay. Bluetooth mode. তো এখন Device paired. পেন ড্রাইভ USB mode. গানটা শোনা। It's DJ GR. अंजुल बाबू अंजुल बाबू अंजुल बाबू अंजुल बाबू थोड़ी देर नीचे चलते ना, बटन तो पूरा बज जाएगा। चलिए ना। अरे मैं तो सब कुछ भूल गई। अरे तो फिर क्या हुआ? Bluetooth mode. এখন সেম গানটা এই ব্লুটুথ স্পিকারটার মধ্যে শোনাবো, সাউন্ডাম পির Device মধ্যে। paired. USB flash drive mode. सामने एक छोटी सी बात रखी है। ऐसे जा। अंजुल बाबू अंजुल बाबू अंजुल बाबू अंजुल बाबू थोड़ी देर नीचे चलते ना, बटन तो पूरा बज जाएगा। चलिए ना। अरे मैं तो सब कुछ भूल गई। अरे तो फिर क्या हुआ?
USB mode. मंजूर बाबू मंजूर बाबू मंजूर बाबू Bluetooth. ওকে বন্ধুরা, সো তোমরা সাউন্ড শুনলে পট্রনিক সাউন্ড ডাম আর পট্রনিক সাউন্ড ডাম পি। সো দেখো এখানে যেহেতু 10 ওয়াট স্পিকার, তো সেই হিসাবে এখানে আমি পেন ড্রাইভে তোমাদের প্লে করে দেখাচ্ছিলাম, ঠিক আছে। সো এখানে এই যে সাউন্ড ডাম, এই যে স্পিকারটা রয়েছে, এটার মধ্যে লাউড ভালো রয়েছে, ঠিক আছে, লাউড ভালো রয়েছে। আর ডিস্টোশন 100% দিলে কিছু কিছু হাই বেসের যে সব ডিজে গানগুলো সেইগুলোর মধ্যে ডিস্টোশন আসছে, বাট এমনি ডিজে যে গানগুলো বা এমনি স্যাড সং বা এমনি বাংলা গান যেগুলো বা হিন্দি গানগুলো যেগুলো নর্মাল, ওগুলোর মধ্যে কোনো তোমার ডিস্টোশন পাবে না, ঠিক আছে। সো এখানে লাউডনেস ভালো আছে, কিন্তু বেস একটু কম, ঠিক আছে। বেসটা না ওই ঠকঠকে টাইপের যে বেসগুলো হয়, ঠিক ওই রকম ধরনের বেসটা দিচ্ছে, ঠিক আছে। আর এখানে দ্বিতীয়ত এখানে তোমরা দেখো পট্রনিক সাউন্ড পি যেটা রয়েছে, এটার মধ্যে কি হচ্ছে, প্রথমত এখানে বেস রেডিয়েটার দুটো এখানে দেয়া, ঠিক আছে। তো সেই কারণে এখানে সাউন্ড আউটপুট লাউড আছে, খুব ভালো লাউড আছে, তার সাথে বেস তো একদম বুম বেস, ঠিক আছে। হোম থিয়েটারের মতো খুব সুন্দর বুম বুম বেস মারছে। তো তার সাথে 100% সাউন্ডে যদি কোনো ডিজে গান, ঠিক আছে, দেয়া যায়, এখানে কিন্তু ডিস্টোশন আসছে না, ঠিক আছে। ডিস্টোশন একদম নেই বলতে গেলে চলে, তবে কিছু কিছু গানের ক্ষেত্রে ডিস্টোশন আসে, সেটা অনেক হাইফাই দামি কোম্পানির ব্লুটুথ স্পিকার হলে হয়তো আসে না, কিন্তু মানে হাইফাই হলেও কিছু কিছু গানের ক্ষেত্রে সেটা হাইফাই হলেও আসে, ঠিক আছে। তো এখানে ডিস্টোশন বলতে গেলে প্রায় নেই, ঠিক আছে। আর কিছু কিছু গানের ক্ষেত্রে হতেই পারে, বাট এখানে আমি খুব ডিজে গান এখানে চালিয়ে দেখেছি, এখানে ডিস্টোশন নেই, ঠিক আছে। লাউডনেস খুব রয়েছে এটার মধ্যে, হেভি লাউডনেস রয়েছে, এবং বেস হোম থিয়েটারের মতো বুম বুম বেস রয়েছে। আর বেস রেডিয়েটার এখানে তোমরা দেখছো দুটো, ঠিক আছে। আর এই যে স্পিকারটা রয়েছে, এইটার দাম 1500 টাকা, ঠিক আছে, অনলাইনে। আর এই যে প্রোডাক্টটা তোমরা দেখছো সাউন্ড ডাম্পি, এটার দাম 2500 এবং 2600 এরকমই একটা দাম, ঠিক আছে। তো প্রোডাক্ট দুটো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। মধ্যে বলতে গেলে প্রায় লাউডনেস প্রায় 19-20 সাউন্ড লাউডনেস, ঠিক আছে। তো সেখানে কিন্তু বেসের মধ্যে ঠকঠকে, আর এটার মধ্যে বুম বুম বেস, তার সাথে লাউডও ভালো আছে, এটাও লাউড ভালো, ঠিক আছে। তো তোমরা যদি নিতে চাও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়ে তোমরা নিতে পারো। আর এই দুটো স্পিকারের মধ্যে JBL Flip 5-এর কম্পেয়ার ভিডিও হবে, কম্পেয়ার সাউন্ড টেস্ট ভিডিও হবে, ঠিক আছে। তো ওই সাউন্ড টেস্ট ভিডিও যদি তোমরা দেখতে চাও, স্পেশালি এইটার সঙ্গে আলাদা করে সাউন্ড টেস্ট ভিডিও হবে, এবং এইটার সাথেও সাউন্ড টেস্ট ভিডিও হবে JBL Flip 5-এর সাথে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ওকে বন্ধুরা, সো ফিরে আসি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা ভিডিও দেখো, এনজয় করো। তো ওকে, লাভ ইউ, টাটা, বাই। to change up.